এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে চলে আসছি হচ্ছে লাঞ্চ করতে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করতেছি, দুপুরবেলার খাবার। তো এখানে হচ্ছে আমি এটা গতকালকের তরকারি, আর এটা হচ্ছে ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে বোনা, আর এটা হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে, অনেক টেস্টি খাবার। এই দুইটা খাবারই আমার অনেক পছন্দ। আর এটা হচ্ছে আমার গতকালকের তরকারি, তো এটাও একটু আগে প্রথমে খেয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করেছিলাম, অনেক টেস্টি। এই রেসিপিগুলা পেতে হলে তো তোমাদের যেতে হবে আমার ব্লগের চ্যানেলে, ভিজিট করতে হবে। ওখানে আমি রেসিপিগুলো দিয়ে থাকি। তো ব্লগের চ্যানেলটার নাম হচ্ছে বাংলাদেশি ব্লগার নূর। সার্চ বারে সার্চ দিলে চলে আসবে। এখন হচ্ছে বেগুন তরকারিটা দিব। বেগুন দিয়ে ইলিশ মাছ আমার অনেক ফেভারিট একটা তরকারি। অনেক টেস্টি বেগুন দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছটা একদম তাজা ছিল, আজকেই নাকি উঠাইছে নদী থেকে, বললো আর কি। আমার হাজবেন্ড বললো যখন কিনে আনছে তখন। সকালবেলায় মাছটা আনছে, একদম তাজা ছিল, ফ্রেশ। খুবই মজার মাছটা। খুব টেস্টি। এটা কাঁচা মাছ দিয়ে রান্না করছি, মানে কাঁচা মাছটা আর কি কষানোর পর বেগুনটা দিয়ে রান্না করছি। আর এটা হচ্ছে একটু হালকা ভেজে নিছি মাছটা।
মাছ খেতে অনেক সাবধানে খেতে হবে, অনেক কাটা থাকে। অনেক মজা লাগলো মাছটা। ইলিশ মাছ হচ্ছে আমার ফেভারিট, একদম খুবই পছন্দ আমার ইলিশ মাছ। অনেক কাটা, কিন্তু মাছটা অনেক মজা। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছো তাদেরকে বলতেছি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবা, যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখন তো পৌঁছে যাবে তোমাদের মোবাইলে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।